আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা যারা আমার ইউটিউবে ট্রেন শর্টস ভিডিওগুলো দেখো তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে পরবর্তীতে অন্য কোনো ভিডিও পেতে অসুবিধে না হয়। তো চলো শুরু করি আজকের নতুন ভিডিও। ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসা আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস ইতিমধ্যেই তার জার্নি শুরু করে দিয়েছে 6636 সিরিজের লোকোমোটিভ নিয়ে। কারো যদি ট্রেন বিষয়ে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আমি রিপ্লাই দিয়ে দেবো।